ছাগল পালনে লাভ আছে তো মোটামুটি? হ্যাঁ, লাভ তো অবশ্যই আছে। না থাকলে আমি দুইটার থেকে আমার এত শহ ছাগল কোন থেকে হইলো, এটা বোঝা লাগবে না? এই 10 বছরে যে শহ ছাগল 10-12 বছরে করছি, এগুলো মনে করেন একটা থেকেই তো হয়েছে। ছাগল বালেক 10,000 20,000 দিয়ে দিই বাবা। এই যে সম্পত্তি 30-35,000 টাকা খরচ হয়েছে আমার, এই ছাগল বেশি করেছি। যত অসুখ বিসুখ যত কিছু হয়েছে, বাড়ির টিন মিনাম কেনা লাগে, এগুলো ওই ছাগল বিক্রি করি করে। বাচ্চা 3টা হয়, 2টা হয়, আবার 4টা হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সিংহগাতি গ্রামের শফিকুল কাকার ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের খামারে। দর্শক, আজ আমরা শফিকুল কাকার কাছ থেকে এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো কীভাবে পালন করছেন, আয় ব্যয়, ক্রয় বিক্রয়, সুবিধা অসুবিধা সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো শফিকুল কাকার কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক, চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাকা, ভালো আছেন আপনি? ইনশাল্লাহ ভালো। দেখ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যার কারণে বিশেষ করে আপনার ছাগল দেখতে আসে। আপনার প্রান্তিক পর্যায়ে খামারি হলেও যদিও বাড়িটাও জায়গা খুব কম, তারপর অনেকগুলো ছাগল পালন করছেন একসাথে। তো আসলে এদের তো রাখাও সমস্যা হচ্ছে আপনার। হ্যাঁ হ্যাঁ, এটাই সমস্যা। রাখছেন কিভাবে? রাখছি তো ঘরের মধ্যে, এদিক সেদিকটা গুছা গুছা রাখি। আপনার 3টা ছোট ছোট রুম দেখতে পাচ্ছি, এখানে একটা ছোট রুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটা ছোট ঘর, এখানে সম্ভবত 8-10টা ছাগল থাকে। এই পাশে কিন্তু আরেকটা ঘর আছে যেখানে ওইরকমই জায়গা, এটাতেও খুব কম, এখানে 10-15টা হয়তো থাকে। আর এই পাশে আছে ছোট একটা জায়গা, এখানেও 7-8টা এরকম থাকে। এর বেশি কিন্তু কাকা ইচ্ছে করলেও পালন করতে পারছে না, কারণ হচ্ছে আপনার যে বাড়িটা, এই বাড়িটা কয় ডিসিমাল বাড়ি? বাড়িটা 3 ডিসিমাল বাড়ি। 3 ডিসিমাল বাড়ি। এর মধ্যে ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে তো 2টা ছেলে আছে, 2 ঘরে। 2টা ছেলে 2 ঘর। এখন তো ছেলের বটুরা আছে, লাতিপুতি আছে। এখন মনে করেন বুড়া বুড়ি আছে এই জায়গা, মানে ওই ছাপড়ার মধ্যে কোনোরকম ভাবে ঠিকই আর কি। মেয়ে আছে তো? হ্যাঁ, মেয়ে 2টা মেয়ে বিয়ে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। তাদের তো বাচ্চা কাচ্চা? হ্যাঁ, তাদেরও বাচ্চা কাচ্চা আছে, তারাও আসে। আসলে তো সমস্যাই হয়ে যাচ্ছে, সমস্যা হয়ে যায়। এই যে ছাগল পালন করছেন, বিশেষ করে এত কষ্টের মধ্যে দিয়ে ধরে রেখেছেন, তো এই ছাগল পালনের সাথে সম্পৃক্ত কত বছর আপনি? এ তো প্রায় 10-12 বছর আগে থেকে। 10-12 বছর আগে থেকেই শুরু করেছেন, এখনো আছে? প্রথমে যখন শুরু করেছিলেন এই ছাগল পালন, কয়টা দিয়ে কিভাবে শুরু করা ছিল? তখন 2টা দিয়ে শুরু হয়েছিল। 2টা পাটি ছিল? 2টাই পাটি ছিল। কতটুক সাইজের, কয় মাস বয়সী? প্রথম বিয়ান যখন দিছে তখন থেকে আমরা। হ্যাঁ, প্রথমবারে আপনার এখানে এসে বাচ্চা দিল? হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় এসে বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, প্রথমবার বাচ্চা দিল। এর প্রথমবার থেকেই মানে এরকম আরম্ভ হয়েছে। তো সেইগুলো থেকে কি এখন এইগুলো? জি, সেইগুলো থেকে এতগুলো হয়েছে। সেই 2 ছাগল কেনা ছিল, কত টাকার ছাগল কেনা ছিল? ছাগল কেনা ছিল তখন কম। কত টাকা? মনে করেন 10,000 টাকার মধ্যে 10,000 টাকা ছাগল কেনা ছিল আর কি। এখন মনে করেন বর্তমান এইরকম। আচ্ছা, এখন সব মিলে আপনার কাছে কতগুলো আছে? এখন তো সব মিলে তো মনে করেন যে তাও অন্তত 2 লক্ষ টাকার ছাগল বিক্রি করবো আমি। এখন 2 লক্ষ টাকার একটা চালান আপনার কাছে আছে আশা করা যাচ্ছে, এবং আমরা দেখতেও পাচ্ছি দর্শক যে ছাগলগুলো আছে, ছাগলগুলো অত্যাধিক সুন্দর এবং সবগুলো ক্রস জাতের, যদিও তারপরে দেশি এবং ক্রস। আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ক্রস জাতের ছাগল মিক্সচার আছে, এবং মা ছাগল যেগুলো অনেক বড় বড় সাইজের। আচ্ছা, বাচ্চা কটা করে দিচ্ছে বিশেষ করে এগুলো? বাচ্চা 3টা হয়, 2টা হয়, আবার 4টা হয়। আমরা যে এখানে যে দেখতে পাচ্ছি 3টা বাচ্চা। হ্যাঁ, 3টা বাচ্চা এখানে দেখেন। এইটার? হ্যাঁ, এইটার 3টা বাচ্চা। এটা 3টা বাচ্চা। এই বাচ্চাগুলোর বয়স কতদিন চলছে এখন? এই বাচ্চা তো মনে করেন 15 দিন বয়স হয়নি। 15 দিন হয়নি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমরা এখানে যে ছাগলটা দেখতে পাচ্ছি তার 3টা বাচ্চার একটা আমার কাছে। এখন এর বয়স চলছে 15 দিনের মতো। 15 দিন হয়নি, 12-14 দিন। 12-14 দিনের মতো সময় যাচ্ছে আর কি, বয়স যাচ্ছে এদের। তো সেই ক্ষেত্রে এখন এই যে আপনার কাছে প্রায় 30 থেকে 35টা ছাগল, মূলত এদেরকে কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? ডাম্পে ছেড়ে দিয়ে ভুট্টা খাইতেছে, গম খাইতেছে, ভুসি খাইতেছে, তারপরে দুবলা খাইতেছে, ঘাস, এগুলো খাবার চলে আসছে। অর্থাৎ আপনার বাড়িটি তো স্টেশনের পাশে। হ্যাঁ, উল্লাপাড়া রেলওয়ে স্টেশনের পাশেই আপনার বাসা। আর রেল লাইনের যে ধারগুলো আছে, লাইন দিয়ে খাওয়াচ্ছেন? হ্যাঁ, লাইন দিয়ে। এবং স্টেশনের পাশে কিছু গোডাউন আছে। হ্যাঁ, খাদ্য গোডাউন। এই গোডাউনে বিভিন্ন মাল লোড আনলোড হচ্ছে, আনলোড হচ্ছে। ওইগুলা মনে করেন যে 2-1টা যেটা নিচে পড়তেছে, ওইগুলো খাইতেছে ছাগল। আচ্ছা, ওইগুলো খাওয়াচ্ছেন? হ্যাঁ। এখানে কি ধরনের খাবারগুলো পড়ে? গম, ভুট্টা, বুঝলেন না,
ভুসি আচ্ছা এইসবগুলো বেশ ভালোই পড়ে, আচ্ছা আচ্ছা সেই ওইগুলো ছাগলে খায়। আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে আপনার কোনো প্রকার দানাদার খাবারই লাগছে না? না, দানাদার খাওয়ার মতো আমি ওই ভুসির সময় কিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিনে এনে আবার দিয়ে খাওয়ার লাগে। আচ্ছা, মাঝে মধ্যে তারপর কিছু কিছু কেনা হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু কেনা লাগে, না কিনলে তো হয় না। হ্যাঁ। এই যে একটা ছাগল মনে করেন বিয়ে হইলো, এই ছাগলটা আমি কি খেতে দেবো? এখন আমার মনে করেন 2 শেষের ভুসি এনে তারপরে খাইতে দিতে হবে, তো বাঁচান লাগবে। কারণ এখন তো এই অবস্থাতে একে বাইরে নেওয়া কঠিন। না, হ্যাঁ, এত ছোট এই তো ছোট হয়ে বাচ্চা। যাবে না। হ্যাঁ, ছোট ছোট বাচ্চা। হ্যাঁ, এই তো নেওয়া যাবে না। এইভাবে মনে করেন একে ঠিক রাখা হবে, তারপরে মনে করেন কয়েকদিন সুস্থ রইলো, তারপর এক সাইডে দেওয়া যাবে, তখন মনে করেন খাইলেও ঠিক মতো। মাঠে যখন নিচ্ছেন, বিশেষ করে মাঠে কয়টার দিকে নিচ্ছেন আর কয়টার দিকে নিয়ে আসছেন মাঠ থেকে? মাঠে মনে করেন 8টার দিক ছেড়ে দিই, 8টার দিকে নিয়ে যাচ্ছেন। 8টার দিক চলে যায়, তারপরে মানে এই আসরে তোর আজানের আগে চলে আসে। বিকেলে কি আবার যাচ্ছেন? না, বিকেলে যাবে না, বিকেলে আবার যাবে না? আর যাবে না, ওইভাবেই থাকবে। আচ্ছা, বিকেলে কোনো প্রকার খাবার কি দিচ্ছেন আবার? খাবার হয়েছে এটা ঘাস মাস এনে দেই, হয়তো ভুসি টুসি সেটে দেই, এরকম, তারপরে লাগে না। এখন তো প্রচন্ড তাপমাত্রা। পরের দিন আবার সকালবেলা চলে যেতেছে। আচ্ছা, এই তো এইভাবে চলে। এইভাবে চলছে মোটামুটি আজ 10 থেকে 12 বছর। হ্যাঁ, ইনশাল্লাহ বরাবর। দীর্ঘদিনের কিন্তু একটা অভিজ্ঞতা আপনার। সেক্ষেত্রে আমার যেটা জানতে এই মুহূর্তে ইচ্ছে করছে যে এই যে 10-12 বছর ধরে পালন করছেন, এদের মধ্যে মূলত কি ধরনের রোগ ব্যাধিগুলো দেখা যাচ্ছে? রোগ ব্যাধি দেখা যায় কিরকম, এই সময় সময় দেখা যায় বাচ্চা হঠাৎ করে কিরকম ধর মাথাটা পড়ে যায়, 2 দিন 4 দিন ভেবায় নেওয়ার পরে বাচ্চাটা মারা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। কিরকম হয়, হঠাৎ করে মাজা পড়ে যাচ্ছে? হ্যাঁ, হাত পা আমার বলবে না, আচ্ছা, কোনো শক্তি মুক্তি পায় না, হঠাৎ করে এরকম হয়, হাত পা আর শক্তি মুক্তি পায় না, পরে দেখা যায় বাচ্চারা 2-3 দিন ভেবায় তারপর মরে যায়, মারা যাচ্ছে। হ্যাঁ, এইরকম। এটা কি ধরনের রোগের লক্ষণ বা কারণ হতে পারে? এই রোগটা কোনো বাতাস না কি, আমি কোনো কিছু বুঝতে পারছেন না। তো এমনি আপনার ঠান্ডাজনিত সমস্যাগুলো কিরকম দেখা যায়? ঠান্ডা তো লাগে, ঠান্ডা লাগলে ওষুধপাতি এনে খাওয়াই ঠিক হয়ে যায়। ঠিক হয়ে যাচ্ছে। এমনি পিপিআর ভ্যাকসিন কি এদেরকে দেওয়া আছে? না, কোনো ভ্যাকসিনই দেওয়া নেই, কোন প্রকার ভ্যাকসিনই দেওয়া? কোনো প্রকার ভ্যাকসিনই দেওয়া ক্রিমি নেই। ট্যাবলেটটা তো দিচ্ছেন? হ্যাঁ, কিমরির ট্যাবলেট তো খাইতেই হবে, তো অতিরিক্ত কিমরি হলে সমস্যা হয়ে যায়। এমনি শুধু ভ্যাকসিন হ্যাঁ। দেয়া নাই, না। ক্রিমি ট্যাবলেটটা নিয়মিত দিচ্ছেন? কিমরির ট্যাবলেটটা আমরা নিজেরা কিনে এনে খাওয়াই, এইরকম যখন দরকার পড়ে সেটা হেঁটে খাওয়াই। সচরাচর যে রোগগুলো বেশি চোখে পড়ে এদের, রোগ তৈরি বেশি, ওইটাই বেশি। পাতলা পায়খানা জনিত সমস্যা। পাতলা বাহানা করতেছে, তারপর দেখা যায় হাত পা ছেড়ে দিতেছে, এরকম ধরনের বেশি। এবছরে ছাগল মারা গেছে, আপনার এরকম অভিজ্ঞতা আছে? হ্যাঁ, আমার মেলা কয়েকটা মারা গেছে। এবছরে মারা গেছে? এবছরে 5টা মারা গেছে। 5টা মারা গেছে? 5টা মারা গেছে বাচ্চা, একটা খাসি মারা গেছে এতটুকু, তারপরে যে এরকম 4-5টা বাচ্চা মারা গেছে। ওদের থাকার যে ঘরগুলো, এই ঘরটা করতে আপনার কত টাকার মতো খরচ হয়? এই ঘরটা এই ঘরটা করলে মনে করেন 7-8 হাজার এরকম খরচ হবে। 7 থেকে 8 হাজার টাকা। হ্যাঁ। আপনি দিয়েছেন বাঁশের মাচা? বাঁশের মাছ, অর্থাৎ বাঁশ ফালটা করে দিয়েছেন? বাঁশ ফালটা করে দিয়ে তারপরে মনে করেন রাখছে, তো পেশাব টেশাব করলেই নিচ দিয়ে পড়ে যায়। পেশাব পায়খানাটা আপনার নিচে চলে যাচ্ছে? হ্যাঁ। হাইটও তো অনেক। হ্যাঁ, এটা তো অনেক আছে, নিচ পাগার আছে। আচ্ছা, এ পাশে একটা ঘর দেখতে পাচ্ছি, এটা খুব একটা বেশি টাকা খরচ হয়নি, এটা অনেকটা ওইভাবেই করা। এ পাশের যেটা মাচা যদিও নেই, তারপরে কোনো সমস্যা হচ্ছে না? না, সমস্যা। শীতকাল কিন্তু ছাগলের জন্য মারাত্মক বা মহামারী একটা সময় বলা হয়। হ্যাঁ হ্যাঁ শীতকালে বাচ্চা হলে কিন্তু অনেকেই বাঁচাতে পারছে না। হ্যাঁ, শীতকালে বাঁচানো একটু কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে কিভাবে রাখছেন আর শীতকাল? গরমের সিজনে মনে করেন খেয়ার মেয়ার হাবি জবে পারিয়ে পুড়িয়ে দিয়ে বুঝলেন না, রেখে দেওয়া একটু গরমে থাকে। আচ্ছা, আবার হয়তো বস্তা মস্তা পারিয়ে দিলাম, ওর জন্য একটু ভালো থাকে আর। হ্যাঁ, কিন্তু মশার উত্তেজনায় রাখা কঠিন হয়ে যায়। বর্ষার পানিতে কিন্তু সমস্যা। আপনাদের চারপাশে কিন্তু তলিয়ে যায়, সেই সময় খাবার একটু সংকট হয়। হ্যাঁ, সেই সময় আপনি কি ধরনের খাবারগুলো খাচ্ছেন? তখন হয়তো খাবারের ঘাস মাস কেটে এনে দেওয়া লাগে, হয়তো ডালপালা কেটে এনে দিতে হয়। বিভিন্ন গাছের পাতা? হ্যাঁ, এইসবগুলো দিয়ে মানে খাওয়া রাখা হয়। কোন কোন গাছের পাতাগুলো খায়? এই যে কাঁঠাল গাছের পাতা খাবি, কলা গাছের পাতা খাবি, আচ্ছা, বুঝছেন, বট গাছের পাতা খাবি, পাউরি গাছের পাতা খাবি, এগুলো সব পাতাই এনে এনে দেয়। সব ধরনের পাতাই খাচ্ছে? হ্যাঁ আম পাতা, জাম পাতা, একমাত্র কচু পাতা, হ্যাঁ, পাতা টুকটাক সব ধরনের পাতাই খায়। হ্যাঁ। বর্ষা মৌসুমটা পার করছেন বিভিন্ন গাছের পাতা খাওয়ায়, এবং কিছু কিছু জায়গা যেমন আপনার রাস্তাগুলো, যেমন রেল লাইনের রাস্তা, এগুলো তার ডুবে যায় না, না না, এগুলো জাগই থাকে। এগুলো যাবেই থাকে। এই সময় কিন্তু রেল লাইনে কিন্তু আপনার অনেক সমস্যাই হয়। গাড়ি টাড়ি আসতেছে, ঝামেলা না, সমস্যা, ট্রেন আসতেছে, নিচে পড়তেছে, কত কাটিয়ে দিতেছে, নিজে গাড়ি দেখতে হয়, তারপরেও মনে করেন কাটে। আপনি বলছিলেন কিছু ছাগল আপনার ট্রেনে কাটা পড়ে মারা যায়। এ পর্যন্ত এই 10-12 বছর কতগুলো ছাগল কিভাবে কাটা পড়ে মারা গেল? গাব ছাগল অলরেডি ট্রেন যাইতেছে, ট্রেনের সামনে দিয়ে দৌড় মারতেছে, ফট করে ট্রেন এসে তলে ফেলা দিল, ওটা শেষ। হ্যাঁ, এ পর্যন্ত কতগুলো ছাগল? এবার ভাবে মনে করেন যে অন্তত এই 10 বছরে আমার নিম্নে 50-60টা ছাগল মরেছে ওইভাবে ট্রেনে? হ্যাঁ। বলছিলেন কিছু ছাগল আপনার চুরি হয়ে যায় বা হারাই যায়, হ্যাঁ, এটা হারানোর কারণগুলো কি? ওই যে স্টেশন থেকে কতটা হিরো ঘর আছে, চোর আছে, এই ব্যাটারা চুরি করে নিয়ে চলে যায়। অর্থাৎ মাদকাসক্ত কিছু ব্যক্তি হ্যাঁ, এটা চুরি করে এটা নিয়েছে। চুরি করতেছে,
এই হিরো খায় গাঁজা খায় বলেন নাই সারামদাদারা ধরছিলাম আমি চোর দুটিয়া ধরার পরে মাঠ ধরে করে লাস্টে দিয়েছেন মরে যায় তখন সালবাল কম তাতে ছেড়ে দিত বাবা আমি আবার কেসে পড়ে যাবো আচ্ছা, অতএব তাড়াতাড়ি এক ছেড়ে দিই হ্যাঁ সে দুজনকে ছেড়ে দেওয়া হয়েছে আবার। কয়টা ছাগল আপনার এরকম ভাবে হারায়? হ্যাঁ এরকম হারাইছে তাও মনে হয় যে 30-35টা হারিয়েছে। 30 থেকে 35টা হ্যাঁ ছাগল হারিয়ে গেল। আজ 12-14 বছর ধরে পালন করছেন। মূলত ছাগল পালন করে কি কি করলেন এই সংসারে? ছাগল পালন করে কী করবো, ছাগল পালে দরকার বলি তাকারে 10,000 20,000 দিয়ে দিই বাবা টাকা। আচ্ছা এরপরে মনে করেন সংসারই ছেলেবেলে কি দেওয়া হয়। হ্যাঁ তার মধ্যে মনে করেন যে নিজেকে এই যে সম্পত্তি বাই করার জন্যে তার জন্য 30-35 হাজার টাকা খরচ হয়েছে আমার। এই ছাগল বেশি করেছি, এই যে সামনে যত অসুখ বিসুখ যত কিছু হয়েছে বাড়ির টিন মিন আমি কেনা লাগে এগুলো ওই ছাগল বিক্রি করি করে। আচ্ছা, তাছাড়া তোর দৃষ্টিতে কোনো কামাই নেই, সেই জায়গাতে আমি করবো। আপনার কোনো জমি জমা আছে? না কোনো কিচ্ছুই নেই আমার, শুধু এই 3 ডিসিমাল বাড়ি। হ্যাঁ এই 3 ডিসেম্বর বাড়ি শুধু, 3 ডিসিমাল বাড়ি ছাড়া আপনার কোনো প্রকারের জায়গা জমি কিছুই নেই? কোনো কিচ্ছুই নেই, ইনকাম আর কোনো সোর্স কি আছে আপনার? কোনো সোর্সই নেই আর, একমাত্র ছাগল পালনের উপর নির্ভর আপনি? এটাই নির্ভর। ছেলেবেলে কাম করতেছে তাদের মতো, তারা মনে করেন বিয়ে শাদী করেছে, কিন্তু বুড়ো বুড়ির আর কোনো ইয়া নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। বুড়ো বুড়ি মনে করেন এই ছাগলই সব, তাছাড়া কিচ্ছুই নেই। তো এই যে মোটামুটি 12-14 বছর ধরে ছাগল পালন করছেন, মোটামুটি এই জিনিসটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? হ্যাঁ এখন আল্লাহ যদি রেখার মতো তৌফিক দেয় তাহলে রাখবো, এভাবে রেখে জীবনটা চালাই দেবো আর কি। হ্যাঁ এটাই সব, না তাছাড়া কোনো কিছু করার নাই তো আমার। ছাগলটা তো মূলত বিক্রি করছেন, এই ছাগলগুলো কখন কিভাবে বিক্রি করছেন? ছাগল যখন দরকার পড়ছে তখনই বেচছি, তাছাড়া বেশি নেই। একটু টাকার প্রয়োজন, প্রয়োজন, তখনই ছাগল 2-1টা বিক্রি করে দিলেন? হ্যাঁ তখনই বিক্রি করে দিলাম। অথবা যখনই মোটামুটি বিক্রির উপযোগী হয়ে যাচ্ছে হ্যাঁ তখনই বিক্রি করছেন? বিক্রি করলাম। আমি জানতেছি যে এখন আমার এই 10,000 টাকা লাগবে সামনে, তাহলে এই ছাগলটা আমার আগের থেকে বেচতে হবে, না বেচলে তো আমি সুখ দর্শন করে পারতেছি না। এই জন্যই মনে করেন আগে বেঁচে দিয়েছি, বেঁচে তো এই কাজটা করে আলাদা। আচ্ছা আচ্ছা, বুঝলেন না একটা জিনিস, এই আর কি। আমার দর্শক বন্ধু আছে অনেকেই বিশেষ করে আপনার খামার থেকে ছাগল কিনতে আগ্রহী, সেক্ষেত্রে আপনি ফোন ব্যবহার করেন তো? হ্যাঁ ফোন তো আছে আমার। ফোন ব্যবহার করছেন, আলহামদুলিল্লাহ। আপনার নাম্বারটা আমরা দিয়ে দেবো। তো আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, লেখাপড়া করেছে, চাকরির জন্য বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ পাচ্ছে, চাকরি হচ্ছে না, বেকার বসে আছে, তার চাকরির বয়সও শেষ হয়ে গেছে, এই মুহূর্তে সে কি করবে ভেবে উঠতে পারছে না, তো তাদের সম্পর্কে যদি কিছু বলেন। তারা এরকম একটা খামার করে খেতে পারে, এই খামার করে চলতে বলে, ছাগলের খামার কি গরুর খামার, এগুলো একটা কিছু করো, কিনা হাঁসের ফার্ম করো কি মুরগির ফার্ম করো, চলতে তো হবে তাদের অবশ্যই, যে কোনো এক ভাগ করে তারা চলুক, যেমন আমি করতেছি সেরকম তারাও করুক, চুরি চামারে তো আর করা যাবে না, তাই না কি? যে কোনো একটা কিছু করে খেতে হবে, করে খেতে হবে। তো এই যে ছাগল পালন করছে, ছাগল পালনের লাভ আছে তো মোটামুটি? হ্যাঁ লাভ তো অবশ্যই আছে, না থাকলে আমি 2টার থেকে আমার এত 100 ছাগল কোন থেকে হইলো, এটা বোঝা লাগবে না। এই 10 বছরে যে 100 ছাগল 10-12 বছরে করছি, এগুলো তো মনে করেন 1 থেকেই তো হয়েছে। আমাকে কিন্তু অনেকেই বলে যে ছাগল পালনের লাভ নেই, আমি 10টা দিয়ে শুরু করেছিলাম, আমি পুরো লস খেয়েছি, আমি 30টা দিয়ে শুরু করেছিলাম, সব মারা গেছে। আপনারা যে তথ্য দিচ্ছেন সব ভুল তথ্য দিচ্ছেন। আমরা তো সচক্ষে আপনাকে দেখছি যে আপনি ছাগল পালন করছেন অনেকগুলো, মাত্র 3 ডিসিমাল বাড়ি, আপনি আলাদা খাচ্ছেন, এই ছাগল পালন করে চলছেন। যদি লাভ নাই থাকতো, আপনার তো অন্য কোনো ইনকাম সোর্স লাভ না থাকলে তো চলবেই না, আমি এটা তাহলে পালন করে কি করবো, এ তো কোনো দরকারই নেই আমার, যদি লাভই না থাকে। পাঠা কয়টা আছে? পাটা মনে করেন 3টে আছে, ওই যে একটা বড়, 2টা আছে ছোট। 2টা আছে ছোট, একটা হচ্ছে বড়। হ্যাঁ একটা বড়, এটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস পাঠা। হ্যাঁ হরিয়ানা ক্রস। আর 2টা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, আর 2টা আছে দেশি। দেশি, আমাদের অরিজিনাল যে দেশি, সেই দেশি ছাগল আর কি। ছাগলের যদি সেরকম একটা বড় ঘর থাকতে, বুঝছেন না, আমার ছাগল বিরাট ফার্ম আমি করে দিয়ে পারতাম, কিন্তু আমার অসহায়, আমি গরিব মানুষ, তাই আমি পারতেছি না, এই এলাকার সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নেই, প্রবলেম নাই। পরিশ্রমী যাদের আকাঙ্ক্ষা আছে, টাকা না থাকার কারণে আপনার সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পারছেন না। হ্যাঁ আপনি আরেকটু ভালো চলতে পারতেন হয়তো, যদি আপনার বাড়িটা একটু বড় হতো বা একটা খামার করার মতো অর্থ সম্পদ আপনার কাছে, হ্যাঁ হ্যাঁ এটি ঠিক, সেখানে আপনি আরো এইটা থাকলে পরে মনে করেন আরো ছাগল আমি করে পারতাম, ভেড়ার ফার্ম করে পারতাম, বুঝছেন না, এগুলো আশা আমার আছে, কিন্তু পারতেছি না শুধু পয়সার জন্য। আর তারপরে বড় একটা ঘর, এই নানান সমস্যায় আমি মনে করেন করে পারতাম। এই তো ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল পালনের উত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শফিকুল কাকার ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।